হ্যালো বন্ধুরা, মোবাইল ওয়ার্ল্ড অ্যান্ড সার্ভিস সেন্টারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভিভো নিউলি লঞ্চিং একটি মাস্টারপিসের সাথে, যেটি হলো ভিভো V29E। যেখানে আপনারা পাচ্ছেন স্লিমেস্ট 120 হার্টজের 3D কার্ভ ডিসপ্লে এবং ইন্ডাস্ট্রি লিডিং 50 মেগাপিক্সেলের আই অটোফোকাস সেলফি ক্যামেরা এবং 64 মেগাপিক্সেলের OIS সুপার নাইট রেয়ার ক্যামেরা এবং 5000 mAh এর ব্যাটারির সাথে 44 ওয়াট এর ফাস্ট চার্জার এবং স্ন্যাপড্রাগন 695 5G গেমিং প্রসেসর।